গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল কাজ করতে শুরু হয়ে গেলাম। তো দেখো আমি সকালে কি কাজ করি। তো কাজ করে উঠান ঝাড়ু দিয়ে বাসন মেজে ঘর মুছে সম্পূর্ণ কাজ ছেড়ে তারপরে যাব দোকানে। তো দেখতে থাকো আমি কি করি আজকে সারা দিনের কাজ। দোকানে গিয়ে আবার আমার দোকানে একটা আছে, ব্লাউজ সিলাই করতে লাগবে। তো ঝাড়ু দেওয়া শেষ আমার। এই দেখো আমার একটা ছোট্ট একটা বাগান আছে, তো ঘরেই আশেপাশে লাগিয়েছি। তো কুমড়োটা কি সুন্দর হয়েছে। তো এটা একটা লাউ গাছ, আর ওইটা দেখতে পাচ্ছ এটা আমার মুরগির ঘর। তো এটা কি তোমরা চিনো? এটা কি বস্তু? এটা হলো কুণ্ডলি। আমি খেতে খুব পছন্দ করি। তো তোমরা কে খেতে পছন্দ করো বলো। এগুলো সব আমার ঘরের নিচে টুকিনাকি যেটা বলে যে শাক সবজি লাগানো, তো এটা আমি নিজেই করি, কারণ আমার সংসার আমার নিজেই করতে হবে, আমার ঘরে কেউই নেই যে করে দেবে। তো দেখো আমার গাছের ফুলগুলো কি সুন্দর হয়েছে, দেখার মতন, মানে কি বলবো, আর অনেক অনেক সুন্দর। তো এটা একটা নারকেল গাছ আমি নিজেই লাগানো। তো আমার সিম গাছে দেখো ফুল এসে পড়েছে, খুব সুন্দর, দেখলেই ভালো লাগে। ঠান্ডার দিনে, এই শীতের দিনে ফুল খেয়ে সিমগুলো খেতে খুব ভালো লাগে। তো আমার সম্পূর্ণ বাসি কাজ ছেড়ে, স্নান ছেড়ে, এই তো আমি এখন রেডি হচ্ছি দোকানে যাওয়ার জন্য। তো আমি রেডি কিভাবে হচ্ছি দেখো তোমরা। তো বেশি কিছু না, সিম্পল সেজেছি। তো ডেলি যেরকম সাজা হয় সেরকমই। তো মুখে অল্প ক্রিম লাগিয়ে নিলাম, আর এখন আমি সিঁদুর পরছি, দোকানে যাব তো তার জন্য। সকাল সকাল খুব কষ্ট হয়ে যায় আমার, কাজকর্ম ছেড়ে একদম টাইম মানে পাই না, আমি অল্পটুকু টাইম পাই না ঘরে বসে থাকার, কারণ আমার সংসারটাকে আমার চলিয়ে নিতে লাগে। কারণ আমরা দুইজন স্বামী স্ত্রী দুজনে একই দোকানে কাজ করি। সেটা হলো আমার দোকান, আমার হাজব্যান্ডের দোকান। তো আমার হাজব্যান্ড শুধুমাত্র কাটিং করে দেয়, আর ছেলে দুটো আছে, ওরা সিলি করে জেন্টস কামগুলো। আর আমি যেটা করি সেটা হলো লেডিস কাজ, সেটা আমি নিজেই করি। আমি নিজে কাটিং করি, নিজে সেলাই, আবার মানুষকেও শিখাই আমি। Thank you তো guys তোমরা for আমার watching this video. ভিডিওগুলো দেখে যাও। Recently we আমার are জীবন hitting কাহিনী, 1000 অনেক subscribers. দুঃখ কাহিনী আছে Thank you আমার a জীবনে। lot তো সব guys কিছু for তো your love and একবারে কোয়া support. সম্ভব না। তো দেখো ব্লাউজটা কি সুন্দর হয়েছে। তো তোমরা যদি এরকম ব্লাউজ শিখতে চাও আমাকে বলবা, কমেন্ট করবা, তারপরে তোমাদেরকে আমি একদম শিখিয়ে দেব, ভালো করে ভিডিও দেখিয়ে দিব। তো দেখতে থাকো, ব্লাউজটা কি সুন্দর ফিনিশিং এসেছে, আমার নিজেরই পছন্দ লেগে গেছে, মনে হচ্ছে কি আমি পরে নিই। দেখো তারপরে দোকানে আমরা কি করেছি, জাম্বুরা মাখা খেলাম। তো খুব টেস্ট লেগেছে, আর এত ঝাল দিয়েছে না কি বলবো। লঙ্কা, এক পোয়া লঙ্কা দিয়ে দিয়েছে দুইটা জাম্বুরার মধ্যে। তো খেয়ে আমার মুখ দিয়ে লালা বেরিয়ে পড়েছিল। তো দেখো কি অসাধারণ হয়েছে জাম্বুরা মাখাটা। তো দেখে ইচ্ছে করছে যে একদম এখন আবার খেয়ে নিই আমি, এরকম লাগছে। তো তারপর আমি দোকান থেকে ঘরে যাচ্ছিলাম।